অর্ডিনারি। এটা 14 ভোল্টের সার্কিট। কন্ট্রোলার 14 ভোল্ট আসবে, এটা মেপে দেখো, কোনো ঝঞ্ঝাট নেই, অল্প হচ্ছে। পাঁচ ভোল্ট, 14 ভোল্ট সব কন্ট্রোল করবে, ঠিক আছে। এটা কোথাকার গাড়ি কন্ট্রোলার? ওই যে নহাটা। নয়টা বড় চিপা নিয়ে আসে বলে তার কোথায়? ওই আরেকটা তার কোথায় গেল? আর একটা তার ছিল তো, ওই ওই মালটা কোথায়? ওই সার্কিটটা কোথায়? হয়ে গেল। কেটে নিই। এই যে ঠিক আছে, ওটা লাগবে না। হ্যাঁ, ওটাতে করলে আর বেশি খরচা হবে। বেশি খরচা করবে না বলে তো মিস্ত্রি। 48 ভোল্ট যে জায়গায় ঢুকছে চাপের লাইন, সেই জায়গাতে কানেকশানটা নেওয়া হচ্ছে। 48 ভোল্টটা ঢোকাবো ই মিটার, এই হচ্ছে LM 317 ই মিটারে ইন করবো ভোল্টেজটা। হাত তো ভালোই কাঁপে কেমন না? হ্যাঁ আর একা একা টেবিল নেই তো, টেবিল থাকলে হয়ে যেত। ভিডিও করতে গেলে এই বনগার মধ্যে আমরা যেভাবে কাজ করি, পুরো গ্যারান্টি দিয়ে কাজ করি, ঠিক আছে। আর এই যে মিডিল যে পাটা, এতে দিয়ে দেবো 14 ভোল্ট, এখান থেকে আউট হবে, এটা ঢুকবে LM 7805, ওখান থেকে 5 ভোল্ট তৈরি হবে, যেটা কিনা মেন প্রোগ্রামিং আইসিতে যাবে কানেকশন। ওই ভোল্টটা পাওয়ার পরে কন্ট্রোলার ওকে হয়ে যাবে। গ্যারেজটা কোথায়? এনসিওর তালতলা। হ্যাঁ, এটা বনগাঁ থেকে আসতে হবে গোপালনগর, গোপালনগর থেকে এনসিওর তালতলা। তালতলা। ফোন নাম্বার দেওয়া হবে, ফোন নাম্বার 6294962684। পরেও আমরা দেখা দিচ্ছি। মেন কানেকশন সুবিধা 48 কানেকশনটা দাও তো। আমরা 14 ভোল্ট কালেকশন দেখাই দিই, যে এই যে ওই যে গাড়ির থেকে 48 ভোল্ট গাড়ির থেকে কারেন্ট লাইন নিয়ে আসা হয়েছে। আমাদের এই যে কন্ট্রোলার, চাবির লাইনটা চাবির লাইনটা দাও আস্তে। এবার দেখাচ্ছি ভোল্টটা কোথা থেকে কত ভোল্ট। এই যে ই মিটারে, মিটারটা দেখিস, ই মিটারে 49-50 ভোল্ট, আর বেরোচ্ছে 14 ভোল্ট। 14 ভোল্ট, এইটা LM 7805-এর 1 নাম্বার কিনে গিয়ে 14 ভোল্টটা ঢুকছে, ঢুকলো। আর এই যে 5 ভোল্ট বেরোচ্ছে, এইটাই প্রসেসর আইসিতে চলে যাচ্ছে। এইবার দেখাচ্ছি আমাদের হল সেন্সারের ভোল্টেজটা ঠিক আছে কিনা। তাহলে আইসি যদি ঠিক থাকে, আমাদের এই
গাড়ি কন্ট্রোলার ওকে হয়ে গেছে। থেকে ভালোভাবে কেউ গ্যারান্টির সহকারে কাজ করতে পারবে না। হল সেন্সারে হল সেন্সারে ভুল হচ্ছে, এই লালটায় দুই ভোল্ট হচ্ছে। ওই তো 5 ভোল্ট এসছে। চারজনটা আর দেখো 5 ভোল্ট। ঠিক আছে, ঠিক আছে। এই যাচ্ছে হল সেন্সার 5 ভোল্ট কারেক্ট। আমাদের কন্ট্রোলারটা ওকে হয়ে গেছে। আর হচ্ছে এই কাপের তারটা একবার দেখাই দিই। কাটা। হুম। পাঁচ ভোল্ট ইনকাম আর বলতে দেবে না। আমাদের কাজ complete। হ্যাঁ। আর যোগাযোগের ফোন নাম্বার 6294962684, এনসিসি রোড, তালতলা, গোপালনগর থানা। নমস্কার, শুভ সন্ধ্যা।